আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আতিক। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পাখির কোন বয়সে লেগ রিং পরাবেন এবং বাচ্চার বয়স কতদিন হলে লেগ রিং পরানোর নিয়ম বা উচিত। তো এই বিষয়ে কথা বলবো। দেখতেছেন এই হাতে অলরেডি আমার কাছে কিন্তু ক্লোজ লেগ রিং আছে এবং এইখানে আমার লাভ বার্ডের 3 পিস বাচ্চা আছে। জাস্ট আপনাদের শেয়ার করার জন্য আমি এটা নিয়ে আসলাম। তো বাচ্চার যখনই মূলত আসলে তামিম নিয়ে আসে এখানে, যখন পিঙ্ক ফেদারটা ওঠা শুরু হয়, দেখতেছেন ছোটো ছোটো ফেদার উঠতেছে। এই পিঙ্ক ফেদারটা যখন ওঠা শুরু হয়, বাচ্চার বয়স তখন 18 থেকে 20 দিন হয়। এই 18 থেকে যখন 20 দিন বয়স হয়, এই সময় মূলত আসলে এই লেগ রিনগুলো পরাইতে হয়। এই ক্লোজ লেগ রিনটা পরাই আমরা। তো আমি আপনাদের সাথে এখন তুলে ধরবো আসলে কীভাবে আপনি লেগ রিনটা পরাবেন। তো এখানে নিয়ে আসতে আমি, তো এখানে অলরেডি কিন্তু দেখতেছেন আমার হাতে কিন্তু রিং আছে। তো বাচ্চাটাকে আপনি যে প্রসেসিংয়ে ধরবেন সেটা হচ্ছে প্রথমত বাচ্চাদের ব্যথা না পায় এই বিষয়ে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। এবং এই যে এর যে 4টা আঙুল থাকে, যে লাস্টে যে ছোটো আঙুলটা, এই আঙুলটা কিন্তু দেওয়া যাবে না, এই আঙুলটা হাতের ভিতর নিতে হবে এবং এই 3টা আঙুল আপনাকে সোজা করতে হবে এবং সুন্দরভাবে দেখেন, সুন্দরভাবে আপনারা যদি স্ক্রিনে ভালোভাবে দেখতে পারেন, দেখেন সুন্দরভাবে কিন্তু লেগ রিংটা এভাবে ধরে টান দেবেন, মানে ক্লোজলি কিন্তু ঢুকে যাবে। এই দেখেন সুন্দরভাবে কিন্তু ঢুকে গেছে। এই দেখেন এইভাবে কিন্তু মূলত আসলে আমরা পাখিগুলোর লেগ রিং পরায় থাকি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে কোন বয়সে লাভবার্ড অথবা কোকাটেল পাখিকে রিং পরাইতে হবে এবং ক্লোজ রিংটা আসলে কীভাবে পরাবেন। সবাই ভালো থাকবেন, সবাই শুভকামনা। আসসালামু আলাইকুম।